প্রত্যেক হিরোনের বাড়ি যে মস্কে গাট থেকে গাঞ্জা কর ফিলাই দাও তোমার ডায়লগ কি করে এই যে অন্যান্য মানুষের কাপড় চোপড় নেওয়া আমরা ভাই চা খাবো ব্লগ শেষ হবে। Alright everyone, it's me Mr. ASRAF. Welcome back to my YouTube channel. I hope কি তোমরা সবাই ভালো আছো, তোমাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটা হতে চলেছে যে শীতের সকালে ঠান্ডা ঠান্ডা হাওয়া উপভোগ করার জন্য আজকে আমরা বাইরে যাব। সো লেটস গো। We say our goodbyes and light up like fireflies, 'cause there's so many things left to explore. I don't wanna hold you back. Your heart is safe with mine, and I can't. So everyone, আমি আবারও একবার ব্র্যান্ড নিউ ভাবে একজন রেডি হয়ে এসেছি। তো এই ক্যামেরার আগে শপিং ব্লগটা দেখো নাই। আই হোপ কি তোমাদের ভিডিওটা দেখে আসা দরকার। তো লিংক ইন দ্য ডেসক্রিপশন বক্স। আপনারা দেখে গাঞ্জা কর ফিলাই দাও তোমার We say our goodbyes and light up like fireflies, 'cause there's so many things left to explore. I don't wanna hold you back. Your heart is. তো আমরা এখন আসছিলাম মিশুক খোঁজার জন্য। মিশুক খুঁজে পাচ্ছি না, অনেকক্ষণ ধরে ঘুরতেছি। মিশুক এলাকাতে খুঁজে পাওয়া যেতেছে না সকালবেলা। ফাইনালি আমরা মিশুক খুঁজে পেয়েছি। তো স্পটে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। সিনেম্যাটিক শট দিতে থাকো। ইয়ো বাই। We say our goodbyes and light up like fireflies, 'cause there's so many things left to explore. I don't wanna hold you back. Your heart is safe with mine, and I can't find the words. সো এভরিওয়ান, আমরা এখন চলে এসেছি আমাদের মেন ফার্স্ট স্পটে। নতুন ব্রিজ, শীতলক্ষা ৩য়তম ব্রিজ হয়েছে এটা, সেখানে আমরা চলে এসেছি। ভিউটা কত সুন্দর, ব্যাকগ্রাউন্ডে দেখছো, রাস্তা বহুত ঠান্ডা লাগতেছে, বাতাস লাগতেছে, ঠান্ডা ঠান্ডা বাতাস। ও বাবারে, ওটা ও অসাম ম্যান। আর অ্যাজ ইউ ক্যান সি ম্যান, পুরো এয়ারপোর্টের রাস্তার মতন লাগতেছিল আমার আসার সময়। কিতনা সুন্দর হবে। আরে দেখো কত কুয়াশা। আর দেখছি আস্তে আস্তে এটারও প্লাস নাই। We say our goodbyes and light up like fireflies. শুট করতেছে বাই দা ওয়ে। আমরা এখন হাঁটতে হাঁটতে শীতলক্ষার সামনে চলে এসে পড়েছি। তো মাঝখানে আই নাই, হাঁটো পাও ব্যথা করতেছে মিয়া, দূর এত বড় সেতু বানাইছে, মুখ খারাপ করে কপিরাইট রান। কি করে নেন ভাই এরিয়া কই, নেন ভাই রান। You are lost. বাসার জন্য বন্দরঘাট দেখা যেতেছে না। শীতের সকালে গরম গরম হাওয়া লাগতেছে গেলে গায়ের মধ্যে। ব্রিজের ব্রেকে গেছে কেক কাটছে, ভাই খাবেন? ওই যে কেক কাটছে কিনেন, খাইবেন? পুলিশ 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 পুলিশ, ধর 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 ধর। ও এখন আর গেলাম না, ইলিশ মাছ ধরা নিষেধ। ইলিশ মাছ ধরতেও পারে। সো এভরিওয়ান, আমরা এখন ব্রিজের একদম শেষ মাথা চলে এসেছি। বাট ব্রিজটা দেখে আমার এত আমেজিং লাগলো, যেরকম লাগলো আমাদের এটা নারায়ণগঞ্জের মিনি পদ্মা সেতু। এটা খুবই সুন্দর একটা ব্রিজ। বেসিক্যালি বলতে গেলে এখানে 6 লাইনের রাস্তা বুক করেছে। এখানে ঘোরাঘুরির জন্য খুব ভালো একটা জিনিস। আর একটা কথা, এই ব্রিজটার সবচেয়ে ভালো একটা দিক হলো কি, এই ব্রিজে ওঠার জন্য কোনো গাড়ির বা কোনো মানুষের টোল দিতে হয় না। এটা আমাদের নারায়ণগঞ্জের সবচেয়ে বিখ্যাত একটা ব্রিজ হচ্ছে বলতে গেলে, কারণ কেন। তো
এটা আমাদের নারায়ণগঞ্জের একটা গিফট হিসাবে আমাদের দেওয়া হয়েছে। এখানে কোনো আপনারা এখানে এসে ঘুরে ফিরে যেতে পারেন, গাড়ি ঘোড়া নিয়ে এসে আপনার ফ্যামিলির সাথে আসতে পারেন, বা আপনার জন্য এটা খুবই একটা সেফলি একটা প্লেস। এখানে সেফ না জিনিসটা। তো ওই জায়গায় ইনস্টাগ্রামের জন্য ফটো সেশন চলতেছে নাহিম ভাইয়ের, রাশেদের। তো এখানে তারা ইনস্টাগ্রামের জন্য ফটো সেশন করতেছিল। বাই দ্য ওয়ে, তোমরাও আমার ইনস্টাগ্রামটাকে ফলো করতে পারো ইন দ্য ডিসক্রিপশন বক্স। We say our goodbyes and light up like fireflies, 'cause there's so many things left to explore. I don't wanna hold you back. Yeah. Idiot is shoot kar raha I'm BTS ने किसी बोले नहीं क्या I'm BTS आर्मी ये मिल रहा है ডায়লগ এখানে বলতেই বুঝি এখান দিয়ে কোনো চিকেন মানুষ প্রিয় ডায়লগ চিকন ভাইয়া আমি লিখতাম ওয়াই যেটা দেখো না আমার মত ঢুকে যায় না এটা আচ্ছা দাও এই আমি এনে দেব না ভাই উড়ে গেল না আমি টাইবোর্ড হ্যাঁ এটা সো আমরা এখন ব্রিজটা পুরো সম্পূর্ণ হেঁটে পারে চলে এসেছি। এখন নিচে নামতেছি ব্রিজের। বাইদাবে এখন যাবো কোথা ঠিক চিনি না এই রাস্তা। দেখো রে ভাই রে ভাই, কত নিচা জায়গাটা। আমার সঙ্গে খুবই সাবধানে তো নামতে হইব, তাহলে যে কোনো উল্টে পাল্টায় নিচে উড়ে যাবেন যা এদিক কি এদিকে কই যাবো এদিকে কই যাবো ফেরে দিকে না কোনটা সারাদিন গেন্দা বাজার খুলতেছি আমরা না ফেরে দিকে না আরে জামু ভাই বন্দর জায়গা না ইচ্ছা। আমরা একটা ব্রিজ পেয়েছি যেটার মধ্যে শুধু আর্জেন্টিনার পতাকা, আর্জেন্টিনার ব্রিজ। তারপর পেশাবার ব্রাজিলের পতাকা আছে। সমস্যা কি আমাকে আর্জেন্টিনার বেশি আছে। বাজারে আমরা চাইতেছি কই নিজেরা চিনি না কই ঘুরাইতেছে না আধা ঘন্টা ধরে রাস্তার উঠতে নাচি ব্রিজে ঘুরে যেতাম ঠান্ডা ঠান্ডা হাওয়ার হিসাবে। রাস্তা খুঁজা না পাই আর আমরা মাছ দেখতেছি দাঁড়া দাঁড়া পুকুরে। कौन सी जगह है নাইম ভাই লান্দায় গেছে পুরা। বন্দর থানার সামনে আয়া পড়ছে। থানা সেবা নিতে টাকা লাগে না, আর তো থানায় লিয়া পড়ছে। कौन है बे तू कहाँ से आया तू ওই যে আমার নামে জিডি হয়ে গেছে। দৌড়ার রিমান্ডার মারি দিব রে 360 ডিগ্রি। আপনার অতিরিক্ত কাপড় এখানে দিয়ে দিন। এই যে অন্যান্য মানুষের কাপড় চোপড় নেওয়া, একজন গরিব মানুষের লোক শীতের কাপড় চোপড় নাই দেখে সে অন্য একজনের কাপড় চোপড় লেগে লাইলো। আর বাই দ্য ওয়ে, আমরা এখন হাঁটতে হাঁটতে আমাদের বাংলাদেশের ওয়ান অফ দ্য বেস্ট টেকনোলজি মেরিন কলেজ না ইনস্টিটিউটের সামনে চলে এসেছি, যেখানে ইঞ্জিনিয়ারিং এর সব কিছু শেখানো হয়। এই যে ছাপরি ব্লগার, আপনি তো ছাপরি, আপনি যে মাসের থেকে ইয়া লিয়ে বলছেন ভাই, আপনি যে এটা লিয়ে বললেন ভালো জিনিসটা। হ্যাঁ ফিল্ম মাল ভালোই হয় ভাই। कहाँ जाओगे কেন ভর্তি হবি মেরিনে? कहाँ जाओगे নাইমে ভর্তি হবেন মেরিনে? যোগ্যতা নেই And I can't find the words to keep you, but I don't think I want to, 'cause we're living it up for love, living it up for love. Just keep living it up for love, living it up for love. তা আমরা এখন শীতলক্ষার ওই পারে যাবো। ঘাট দিয়া ঘাট খুঁজে পাইছি বহুত ঘুরে ফিরা। প্রত্যেক হিরোনের বাড়ি যে মস্কে তলা ছেড়ে দিলে তাড়াতাড়ি আনুন, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। We say our goodbyes and light up like fireflies, 'cause there's so many things left to explore. I don't wanna hold you back. Yeah. ফাইনালি টলা থেকে নেমে পত্রিনের বাড়ি দিকে হাঁটতেছি। এই যে আমাদের সবাই পিছিয়ে টিম মেম্বারগুলো, এই যে আমার টিম মেম্বার, তো তোর ওরা হাঁটতেছে।
এই যে চলে আসি যে ভাইয়ের বাড়ির সামনে। এখন তো মানে শুটিং চলতেছে, তারা নাই এখানে ভাই, তার জন্য আমরা একজন ফাইনালি আমাদের একটা ভাবি খুঁজতেছি। তো কেউ যদি তাকে পছন্দ হয় আমাদের কমেন্ট বক্সে এসে জানেও। সরাসরি নক কথা বলছি, দেখেন কিন্তু মোটা গাটা আগে করলাম, চিকুন না। আর যাই হোক, যদি পছন্দ হয় তাহলে নক দিন, এর আগে না। এই সব বুকারগুলো আছে। আজকে আমরা ফুড রিভিউ দেবো। Just keep living it up for love, living it up for love. Whatever is good for you. বইতে উঠছি, উঠতে পারতে বাসা থেকে বেরিয়েছি, কয়লার ঘাট গেছি, শীতলক্ষা ব্রিজ গেছি, তারপরটা পরে ফেরাদিগান্দা, পরে সোনাকান্দি, পরে মেরিন, ওর নাম কি এরকম মেরিন কলেজ না এটা? মেরিন হল, মেরিন কলেজ, পরে গাড়ি গেলাম, পরে নৌকা ধরলো, আমরা একটা রাইডে উঠলাম নৌকার, মাত্র নৌকায় ডরাইছি। ওখানে প্রত্যেকটা বাড়িতে গেছি, প্রত্যেকটা দেখা করছি, কিন্তু সে আমার দাম দেয়। প্লিজ লাইক শেয়ার, লাইক কমেন্ট শেয়ার, लाइक कमेंट शेयर सब्सक्राइब टू मिस्टर अशरफ चैनल। बहुत मेहनत से करते हो भाई, एमबी लगते हैं। ये लड़का बहुत ज्यादा मेहनत करता है, इसको वायरल कर दो। আমরা ভাই চা খাবো। ব্লগ শেষ হবে।